ওই যে দেখতে পাচ্ছেন ওইটা ইন্ডিয়ার বর্ডার। So what's up guys, it's me Bojek, welcome to my new video guys. আজকে আমরা আছি গাইজ, এটা আমার ফার্স্ট মোটো ব্লগ। সো এটা আমরা আজকে ব্লগটা করছি বর্ডার রোডে। সো এটা বেসিক্যালি নেত্রকোনা জেলায় পড়ছে এবং ওইদিকে দেখা যাচ্ছে বর্ডার। আমি দেখাই আবার। সো এটাই বর্ডার, বাংলাদেশের প্রায় শেষ সীমান্ত। যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইটা ইন্ডিয়া। গাইজ, আজকে আমাদের সাথে আছে সুসং বাইক রাইডার গ্রুপের অ্যাডমিন রিজন ভাই। ভাইয়া একটা হাই দাও। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবা যেন আমার আপলোড দেওয়া কোনো ভিডিও মিস না হয়। আর আমাদের ভিডিওটা এনজয় করো এবং স্কিপ না করে পুরোটা দেখবা। গাইজ, এখন আমরা আছি সাত শহীদের মাজারে। এটা হচ্ছে কলমাকান্দা উপজেলায়। সো জায়গাটা অনেক জোস আর আশেপাশের ভিউটা অনেক সুন্দর। আর আমি এখান থেকে ইন্ডিয়া দেখতে পাচ্ছি। ওই জায়গাটা যেটা দেখা যাচ্ছে ওইটা পুরাটাই হচ্ছে ইন্ডিয়া এবং নদীর যে ওই পাড়টা আছে এটা একটা ছোট নদী। নদীর যে ওই পাড়টা আছে ওইটা সবটাই ইন্ডিয়ার মধ্যে। আর বেসিক্যালি এই জায়গাটা আমি আপনাদেরকে আবারও দেখাই। বেসিক্যালি ওই যে জায়গাটা দেখা যাচ্ছে এই বাগানটা ওইটা বাংলাদেশের মধ্যে। সো ওই জায়গাটা আসলেই জোস। এখন আমরা আছি সাত শহীদের মাজারে। তো ওই যে দেখতে পাচ্ছেন ওইটা ইন্ডিয়ার বর্ডার। এখান থেকে 100 মিটারও হবে না। আর নদীর ওই পাড়টা পুরোটা ইন্ডিয়া, ভারত। আর এটা একরকমভাবে এখান থেকে বেঁকে ওই দিকে চলে গেছে। এটাও একরকমভাবে ইন্ডিয়ার মধ্যেই পড়ছে, বাট এই জায়গাটা একটু সরু হয়ে ঢুকে পড়েছে এদিকে। আর এখানে ভিউটা অনেক জোস। Leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste
গাইজ আজকের মতন ভিডিও এতটুকুই। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবা আমার চ্যানেলে আপলোড দেওয়া কোনো ভিডিও যেন তোমাদের মিস না হয়। আর সাপোর্ট করবা যেন আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়, বিকজ অনেক তাড়াতাড়ি গ্রো করতে হবে চ্যানেলটাকে। ধন্যবাদ গাইজ সবাইকে।